আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ফুচকা। দেখতেই পাচ্ছ, জিভে জল। আর 2 প্লেটে তো সাজিয়ে নিয়েছি আমরা, তো একটা তোমার দাদার একটা আমার। হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে এলাম নতুন চ্যালেঞ্জ, একটা ফুচকা চ্যালেঞ্জ। এই দেখো, আমাদের প্রত্যেকটা ডিশে 6টি করে ফুচকা আছে। যে আগে খেতে পারবে সে ফার্স্ট প্রাইজ, দেখি নাও, 1000 টাকা। আর যে হেরে যাবে তাকে তাকে কি খাবো? সে কিছু পাবে না। আচ্ছা, তো চলো আমাদের শুরু করা যাক। এবার শুরু করা যাক। তো টাকাগুলো আমি এখন এখানে আমার কাছে রাখছি। না, টাকাটা তেঁতুল জলে তো ভিজে যাবে, সাইড রাখবো। হ্যাঁ, এখানে রইলো। টাকাটা আমরা সাইডে রেখে দিলাম। তো চলো আমরা শুরু করা যাক। যে আগে খেতে পারবে সেই 1000 টাকা পাবে। হাতে যেমন এমন ভাবে নিয়েছি যেন ওর টাকা। না না, আমি যদি হেরে যাই তোমাকে দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক বন্ধুরা। রেডি? 1 1 2 3 স্টার্ট। টেস্টি। আস্তে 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 খাও। তুমি খাও আস্তে আস্তে। গেছি, তো এই টাকাটা আমার। দেখ একদম নাই। তো বন্ধুরা, এই 1000 টাকাটা আমার। আমার সব শেষ হয়েছিল একটুর জন্য। তুমি লাস্টে খেলে কেন? আমি খেতাম। খেয়ে নিলে সবটা। আস্তে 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 খাও। জল ফুচকাগুলো সব তাড়াহুড়ো খেয়ে নিলাম, বুঝতে পারলাম যে ফুচকা খেলাম বলে। তেঁতুল জলটা খাই, তুমি খাবে না? তুমি। তো আজকের মতো এখানে ভিডিওটা আমরা শেষ করছি। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও ভিডিওতে। এটা আমাদের ফুচকা চ্যালেঞ্জ ছিল। তো কেমন লেগেছে ভিডিওতে অবশ্যই জানিও। এর আগের বারে আমি জিতেছিলাম, তো ওকে নুন খাইয়েছিলাম। আর এইবারে ও জিতলো, 1000 টাকা পেয়ে গেল। টাকা বিরাট ব্যাপার। তো চলো বন্ধুরা, এখানেই আজকে শেষ করলাম ভিডিওটা। টাটা, নেক্সট ব্লগ দেখা হবে।